হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার বাসার ফ্রিজ। অ্যাকচুয়ালি আপনার বাসার ফ্রিজ যদি নোংরা হয়ে থাকে তাহলে স্বাস্থ্যকর খাবারও কিন্তু অস্বাস্থ্যকর হয়ে পড়ে। তো ভিউয়ার্স, অবশ্যই সাপ্তাহিক বাজারের আগে আপনার বাসার ফ্রিজটি পরিষ্কার করে নিন। তাছাড়াও আপনি সপ্তাহে যদি একবার পরিষ্কার না করেন তাহলে মাসে অন্তত একবার অবশ্যই আপনার বাসার ফ্রিজটি পরিষ্কার করে নিবেন। তো ভিউয়ার্স, তাহলে চলুন আজকে কথা বলা যাক কিভাবে আপনার বাসার ফ্রিজটি সুন্দরভাবে পরিষ্কার করবেন। ফ্রিজের প্রথমে বৈদ্যুতিক সংযোগ অফ করে দিন। তারপর ফ্রিজ খালি করে ফেলুন। ফ্রিজের মধ্যে আপনার যে ধরনের জিনিস রয়েছে সেগুলো সম্পূর্ণ বের করে নিয়ে আসুন। তারপর আপনি আধা ঘন্টা অথবা ১ ঘন্টা ফ্রিজ অফ করে রেখে দিতে পারেন। ফ্রিজের মধ্যে লেগে থাকা বরফগুলো সুন্দরভাবে সরিয়ে ফেলুন। বেকিং সোডা লাগিয়ে রাখুন। আপনি ১০ থেকে ১৫ মিনিট বেকিং সোডা লাগিয়ে রাখবেন। তারপর আপনি সুন্দরভাবে নরম কাপড় দিয়ে আপনি ফ্রিজকে সুন্দরভাবে পরিষ্কার করুন। তাছাড়াও যে জিনিসটা আপনি ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে লেবু এবং ভিম লিকুইড। পানির মধ্যে সুন্দরভাবে গুলে সেগুলো আপনি স্প্রে বোতলে নিয়ে আপনি সুন্দরভাবে আপনার ফ্রিজের বিভিন্ন অংশগুলো স্প্রে করতে পারেন। কাভার দিয়ে সুন্দরভাবে আস্তে আস্তে পরিষ্কার করুন। অথবা আপনি বিভিন্ন আ জায়গায় ভিতরে কোণায় লেগে থাকা অংশগুলো আপনি ব্রাশ দিয়ে পরিষ্কার করতে পারেন। এছাড়াও আপনি কুসুম গরম পানি দিয়ে আপনি সুন্দরভাবে ফ্রিজের বিভিন্ন অংশ মুছতে পারেন। তাহলে আপনার ফ্রিজ পরিষ্কার হয়ে যাবে। পচা ফল এবং সবজি, বিভিন্ন ধরনের খাবার আপনার ফ্রিজকে অনেক দুর্গন্ধ করে ফেলতে পারে। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনি টমেটো সস ব্যবহার করে আপনার ফ্রিজ সুন্দরভাবে পরিষ্কার করলে আপনার দুর্গন্ধটি নিমিষেই মুক্ত হয়ে যাবে। শেষ স্টেপে যেটা আপনি করবেন সেটা হচ্ছে আপনি সুন্দরভাবে আপনার ফ্রিজকে পরিষ্কার করতে হলে আপনি নরম কাপড় ব্যবহার করে আপনি ফ্রিজের বিভিন্ন অংশ সুন্দরভাবে লেগে থাকা পানিগুলো পরিষ্কার করে ফেলুন। তাহলে আপনার ফ্রিজ সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে এবং ঝকঝকে হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনি যদি সুস্থ থাকতে চান এবং আপনার বাসার মানুষকে যদি সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই আপনার ফ্রিজের পরিবেশ সুন্দর রাখুন। সুন্দর সুস্বাস্থ্য সবার জন্য কাম্য। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সাথেই থাকুন।